الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. مسبل أمة مودل مدرسة نبيدتو مركز الوفاس فاونداشن بنغلاديش كوتري كايجيتو ديش بي بي جاتو حفظ القرآن بوتشو بيتا 2024 ديبتي موي قرآن اير پوحل رمضان اير آج كري چمت كار پور بي اپنا دير شاكل كي شاكت جانات چي اي پور جي امرا پوري چي تو هوا آج كري پور بير شمانی تو بيچارك مندولي دير شاته پتھومي روئے چن حافظ کاری مولانا سعید احمد اعظمی چیئرمین مرکز الوفاس فاؤنڈیشن بنگلادیش السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ مولانا جنید احمد মহাসচিব مرکز الوفاس فاؤنڈیشن بنگلادیش السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ کاری عبداللہ المامون সাংস্কৃতিক সম্পাদক মার্কাজ উলফাস ফাউন্ডেশন বাংলাদেশ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এই পর্যায়ে আমরা পরিচিত হব আজকের পর্বের সম্মানিত অতিথিদের সাথে জনাব আতিয়ার রহমান আতি চেয়ারম্যান স্পেস টেন ডেভেলপার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু জনাব আলহাজ মোহাম্মদ কুদরতুল্লাহ ব্যবস্থাপনা পরিচালক জাবালে নূর প্রপার্টিজ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মোহাম্মদ সরকার কবির উদ্দিন চেয়ারম্যান বাই ডিজাইন লিমিটেড উত্তরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু প্রিয় দর্শক এই পর্যায়ে আমরা চলে যাচ্ছি আজকের প্রোগ্রামের কোরআন তেলাওয়াতে আমরা প্রথমেই ডেকে নিচ্ছি নারায়ণগঞ্জের বন্ধু মোহাম্মদ তাওহিদুল ইসলামকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নাল্লাযীনা তাওয়াফাহুমুল মালায়েকাতু أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الذين توفاهم الملائكة ظالمي أنفسهم قالوا فيما كنتم قالوا كنا مستضعفين في الأرض قالوا ألم تكن أرض الله واسعة فتهاجروا فيها فأولئك مأواهم جهنم وساءت مصيرا إلا المستضعفين من الرجال والنساء والولدان لا يستطيعون حيلة لا يستطيعون حيلة ولا يهتدون سبيلا فأولئك عسى الله أن يعفو عنهم وكان الله عفوا غفورا ومن يهاجر في سبيل الله يجد في الأرض مراغما كثيرا وسعة ومن يخرج من بيته مهاجرا إلى الله ورسوله ثم يدركه الموت فقد وقع أجره على الله وكان الله غفورا رحيما صدق الله العظيم চমৎকার কোরআন তেলাওয়াত শুনিয়েছেন আমাদের এই ছোট্ট প্রতিযোগী তাওহিদুল ইসলাম মন্তব্য শুনবো বিজ্ঞ বিচারক হাফেজ কারি মাওলানা সাইদ আহমদ আজমি তেলাওয়াত করেছে মাশাআল্লাহ ভালো চমৎকার তেলাওয়াত করেছে বাট একটু আকর্ষণীয় হলে সেখানে আর একটু ভালো হতো আজকের এই পর্বের সম্মানিত অতিথি জনাব আতিয়া রহমান আতিয়ে মনমুগ্ধকর তেলাওয়াত ছিল তাওহিদুল ইসলাম চমৎকার তেলাওয়াত করছে চোখটা বন্ধ না রেখে চোখটা খোলা রাখলে আরো সুন্দর হতো তোমার জন্য শুভকামনা রইল
এই পর্যায়ে মঞ্চে ডেকে নিচ্ছি সাবারের বন্ধু সালমান ফার্সি। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل أئنكم لتكفرون بالذي خلق الأرض في يومين وتجعلون له ذلك رب العالمين وجعل فيها رواسي من فوقها وبارك فيها وقدر فيها أقواتها في أربعة أيام سواء للسائلين ثم استوى إلى السماء وهي دخان فقال لها يا طوعا أو كرها قالتا أتينا طائعين فقضاهن سبع سماوات في يومين وأوحى في كل سماء أمرها وزينا السماء الدنيا بمصابيح وحفظا ذلك تقدير العزيز العليم فإن أعرضوا فقل أنذرتكم صاعقة صاعقة عاد وثمود إذ جاءتهم الرسل من بين أيديهم ومن خلفهم ألا تعبدوا قالوا لو شاء ربنا لأنزل ملائكة فإنا بما أرسلتم তার ইয়াদ চমৎকার, কোনো লোকমা লাগেনি, কিন্তু তার তাজবিদের কিছু সমস্যা আছে। মাতগুন্না যে চার আলিফের জায়গায় একটু কম করে টানতেছে। সম্মানিত অতিথি জনাব আলহাজ মোহাম্মদ কুদরতুল্লাহ মোহাম্মদ সালমান ফার্সি অত্যন্ত সুন্দর তেলাওয়াত করেছেন। আমি তার জন্য ভবিষ্যতে আর দোয়া করি যে আল্লাহ যেন উত্তরোত্তর অনেক বড় আলেমদের উস্তাদ বানায়। চেষ্টা চালিয়ে যাও, তুমি কতটুকু যেতে পারো। এই পর্যায়ে মঞ্চে ডেকে নিচ্ছি গাজীপুরের বন্ধু মোহাম্মদ রিদওয়ান গাজীকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম
فاستخف قومه فأطاعوه. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاستخف قومه فأطاعوه إنهم كانوا قوما فاسقين. فلما آسفونا انتقمنا منهم فأغرقناهم أجمعين. فجعلناهم سلفا ومثلا للآخرين. ولما ضرب ابن مريم مثلا إذا قومك منه يصدون. وقالوا أآلهتنا خير أم هو ما ضربوه لك إلا جدلا بل هم قوم خصمون. إن هو إلا عبد أنعمنا عليه وجعلناه مثلا لبني إسرائيل. ولو نشاء لجعلنا ملائكة منكم ملائكة في الأرض يخلفون. وإنه لعلم للساعة فلا تمترن بها واتبعوه هذا صراط. وإنه لعلم للساعة فلا تمترن بها واتبعون هذا صراط مستقيم. ولا يصدنكم الشيطان إنه لكم عدو مبين. ولما جاء عيسى بالبينات قال قد جئتكم بالحكمة ولأبين لكم بعض الذي تختلفون فيه فاتقوا الله وأطيعون. صدق الله مولانا العظيم. কারি আব্দুল্লাহ আল মামুন, কিছু সিফাতে ঘাটতি আছে, ওইগুলো যদি পূরণ হয়ে যায় তাহলে সামনে আরো ভালো করবে ইনশাআল্লাহ। মোহাম্মদ সরকার কবিরউদ্দিন মোহতারামের কাছে। রিদওয়ান গাজী খুব ভালো তেলাওয়াত করেছেন, খুবই সুন্দর হৃদয়গ্রাহী তেলাওয়াত। আমরা তার উত্তরোত্তর ভবিষ্যতে আরো ভালো কামনা করছি। জি অসংখ্য মোবারকবাদ। আজকের এই পর্বের সর্বশেষ প্রতিযোগীকে ডেকে নিচ্ছি। সর্বশেষ প্রতিযোগী হিসেবে মঞ্চে আসছে উত্তরার বন্ধু মোহাম্মদ মোরসালি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال فيها تحت
وفيها تموتون ومنها تخرجون يا بني آدم قد أنزلنا عليكم لباسا يواري سوآتكم وريشا ولباس التقوى ذلك خير ذلك من آيات الله لعلهم يذكرون يا بني آدم لا يفتننكم الشيطان كما أخرج أبويكم من الجنة ينزع عنهما لباسهما ليريهما سوآتهما إنه يراكم هو وقبيله من حيث لا ترونهم إنا جعلنا الشياطين أولياء للذين لا يؤمنون وإذا فعلوا فاحشة قالوا وجدنا آباءنا والله أمرنا بها وإذا فعلوا فاحشة قالوا وجدنا عليه آباءنا وَإِذَا فَعَلُوا فَاحِشَةً قَالُوا وَجَدْنَا عَلَيْهَا آبَاءَنَا وَاللَّهُ أَمَرَنَا بِهَا قُلْ إِنَّ اللَّهَ لَا يَأْمُرُ بِالْفَحْشَاءِ أتقولون على الله ما لا تعلمون قل أمر ربي بالقسط وأقيموا وجوهكم عند كل مسجد ودعوه مخلصين له الدين كما بدأكم تعودون فريقا هدى وفريقا حق عليهم الضلالة إنهم اتخذوا الشياطين أولياء من دون الله ويحسبون أن إنهم مهتدون صدق الله العظيم حفظ كريم أولنا سيد أحمد عجمي مهترم كاس جي الحمد لله أمرا شلي بحل رمضان إفتار البرب مهرت أمرا قرآن الكريم چمت کر تلاوات شن شلا أسكر چار جن پوچه بندو چمت کر تلاوات کرش الحمد لله তাদের সবাইকে মোবারকবাদ আপনারা যারা দর্শক শুনছেন আপনাদেরকে অত্যন্ত মোবারকবাদ জানাচ্ছি যে কোরআনুল নাজিলের মাসে আজকের এই ইফতারে পূর্ব মুহূর্তে কোরআন কারিমের তেলাওয়াত শুনছেন আপনারা আশা করি আমাদের সাথে ইনশাআল্লাহ রমজান মাস জুড়েই থাকবেন ইনশাআল্লাহ মুরসালিন মাশাআল্লাহ শুরু থেকে খুব কনফিডেন্স নিয়ে চমৎকার তেলাওয়াত করছিল আলহামদুলিল্লাহ সত্যি মুগ্ধ হয়েছিলাম তেলাওয়াতে দৃঢ় প্রত্যয় নিয়ে আরও এগিয়ে যেতে হবে সম্মানিত অতিথি জনাব আতিয়া রহমান আতি যে ধারাবাহিকতায় তেলাওয়াত করলো এটা যদি এই ধারাবাহিকতা বজায় রাখে তাহলে বাংলাদেশ সহ বিশ্বের দরবারে সে পৌঁছে দিতে পারবে তার জন্য অনেক অনেক শুভকামনা রয়েছে সম্মানিত দর্শক দেখতে দেখতে দীপ্তিময় কোরআন সিজন ওয়ানের
চারজন প্রতিযোগীর তেলাওয়াত শুনেছি। এই পর্যায়ে চলে যাচ্ছি ফলাফলে। আজকের এই পর্ব থেকে বিদায় নিতে হবে একজন প্রতিযোগী বন্ধু, পরবর্তী রাউন্ডে যাবে বাকি তিনজন প্রতিযোগী। আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছে মোহাম্মদ সালমান, তার জন্য শুভকামনা রইল, সে অনেক দূরে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। তার জন্য রয়েছে মার্কাজুল হুফাজ ফাউন্ডেশনের পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট, তুলে দিবেন আজকের পর্বের সম্মানিত অতিথিবৃন্দরা। সময় দর্শক, দীপ্তিময় কোরআন সিজন ওয়ানের আজ প্রথম পর্ব থেকে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে দ্বিতীয় পর্বে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রতিদিন বিকাল 4টায় জাগরণ টিভির পর্দায় চোখ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।